ठीक है, चलते हैं। আমরা কালিম্পংয়ের বিখ্যাত সেই বাজারের মধ্যে জ্যাম ক্রস করে তিস্তা বাজারের দিকে যাচ্ছিলাম। তো রাস্তায় খিদে পেয়েছে বলে আমরা এখন তিস্তা বাজার ঢোকার ঠিক আগে মোমো আর থুকপা খাবো।
তেলিপাড়া না? তেলিপাড়া। আমরা সেবক থেকে এতক্ষণ চালিয়ে তেলিপাড়া পৌঁছালাম। সন্ধে হয়ে গেছে, রাত হয়ে গেছে বেসিক্যালি। ওই জন্য আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। আমরা এখানে হালকা কিছু খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। আমরা এখানে খাচ্ছি চাউমিন। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। যারা যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নতুন ভিডিওগুলোর জন্য। আর তোরা কিছু বল, সাবস্ক্রাইব করার জন্য বল। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। লাইক, সাবস্ক্রাইব করুন। লাইক বলছি। বল বল বল। এটা আপনার ব্যাপার, আপনি লাইক করবেন না সাবস্ক্রাইব করবেন। আপনি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন, মাস্ট। ভিডিওগুলো দেখবেন অবশ্যই। কেমন লাগলো জানাবেন কমেন্টে।